আপনার বেবি কি খেতে খেতে ঘুমিয়ে যায়? তাহলে এ ভুলটা কিন্তু করবেন না। অনেক মা ভাবেন বেবি দুধ খেতে খেতে ঘুমিয়ে পড়লে আর কিছু করার নেই, কিন্তু ফিড শেষ হওয়ার পর বেবিকে বার করানো গুরুত্বপূর্ণ হতে পারে, কারণ দুধ খাওয়ার সময় বেবি কিছুটা বাতাস গিলে ফেলতে পারে। তাই ফিড শেষ হলে বেবিকে সোজা করে ধরে আলতোভাবে বার করার চেষ্টা করুন। আর একটা কথা, জোরে পিঠ চাপড়াবেন না, বেবিকে জেন্টালভাবে হ্যান্ডেল করুন। আপনার বেবিও কি দুধ খেতে খেতে ঘুমিয়ে পড়ে? কমেন্টে জানাবেন। আর এই ভিডিওটা একজন নিউ মমকে শেয়ার করুন। ফলো করুন আরও এরকম বেবি কেয়ার টিপস পেতে।